Get this guy crabbing. Was it about that name? That's what you about it. Everett started out on the road. We don't him red. Bhadra. Riding is just a innocent and belt. Just an innocent. And under riders that, the innocent that do what to go on the road. The innocent never left to the at any ticket and you can handle it. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. So anyway guys, এই জাস্ট বাগনান থেকে বেরোচ্ছি। বাগনানে একটা পেট্রোল পাম্প থেকে তেল বললাম, ফুয়েল আপটা করলাম গাড়িতে। তো এরপর একদম সোজা যাবো ফুলের শপ। সো লেটস স্টার্ট ব্রো। We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And বন্ধুরা, দুদিনতে খুবই বৃষ্টি হচ্ছিল, আজকে একটু ওয়েদারটা ভালো আছে। তো আজকে আমার কালকে যাওয়ার কথা ছিল ফুলেশ্বরে, বাট কালকে যেতে পারিনি। কালকে সারাদিনই খুবই বৃষ্টি হচ্ছিল। পশ্চিমবঙ্গের কন্ডিশন এখন খুবই খারাপ, বিশেষ করে আমাদের এই দক্ষিণবঙ্গে ওয়েদারটা খুবই খারাপ। তো নিয়ে এখন ঘড়িতে 10টা বাজে। এখন আমি ফুলেশ্বরে যাচ্ছি, আমার মেসে যাচ্ছি। আজকের ভিউটা দেখো, দেখে লাইটটা এনজয় করে। এখন ফুলগাছিতে যাচ্ছি, ফুলগাছি ব্রিজে উঠছি। এটা we'll go through the wastelands, through the highways, and morning walk and voice अरे बे ना थी right अरे बहुत अच्छी ওয়েদার টাকে মাত্রা ওয়েদার আছে আজকে। কালকে বৃষ্টিটা কেটেছে, আর আজকে এত সুন্দর ম্যাকেনের মধ্যে ওয়েদার। ওয়েদারে ভাই রাইট সাইডে ঝিপুয়াল মজা। তোমরা এত সুন্দর ওয়েদার। অনেকদিন ভাবছি একটা ল্যাংটুতে যাই না, তো ল্যাংটুতে সেরকমভাবে যাওয়া হয়নি। তো প্ল্যানিং আছে, দেখা যাক। তো নেক্সট মান্থে অনেক কিছু প্ল্যানিং আছে। তো সেই ধরনের বন্ধুরা একটু এই মাসটা একটু ডিলে হচ্ছে। তো কিছুটা প্রবলেম হচ্ছে, রেগুলার বেশি এখন ভিডিও আসছে না। So this month একটু ডিফিকাল্ট আছে, একটু প্লাস আছে আমার কাছে এই মান্থটা। কিন্তু দ্যাট তোমার সঙ্গে রেখে তোমার সঙ্গে থেকে পরপর তার ভিডিও আসতে থাকবে। Just need your support guys. melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. Get this guy crabbing. Was it about that name? That's what you about it. I don't wanna miss a beat. And we'll go Dude, sorry, Everett started out on the road. We don't him red. Bhadra. through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And we'll go. এখন বৃষ্টিপাতটা আছে, বৃষ্টিপাতটা যাচ্ছে। তার দিকে যাচ্ছি। আজকে পেলে ঘরে যাওয়ার শুরু, এরপর গিয়ে ফেলে যাবো অনেক চায় জনরা। তো দেখা যাচ্ছে হ্যান্ড যে রাইডিংটা দেখানো আজকে। আর সেরকম থেকে ভিডিও এখন যাচ্ছিলাম, এটা তোমরা বুঝতেই পারছি। তো তাহলে এই মান্থটা একটু ডিলে আছে, সেটা ব্যাট ফেল সেরকম কোনো ভিডিও আনতে যাচ্ছিলাম। তো সেই জন্য ভাবলো আজকে নেদারল্যান্ডকে তোমাদের সঙ্গে দেখাই। নেদারল্যান্ডটা দেখো কেমন কি ভিং পাচ্ছিলেন না, অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। এত সুন্দর ওয়েদারে তো ব্যাপন রাইড করে, যেটুকুই রাইড করে মানে বেস্ট। Your mind riding is just an innocent and belt. Just an innocent. And under riders that, the innocent that do what to go on the road. The innocent never left to the because we are rider crap. The another minute can and 19 can and nothing can and nobody another after the enough. The 8th street and another net rider can at the street and Nandura Archer. We are going to flash to the mountain by Chilo. We are the other Gachila, the other idea Chila. তো সেটা আগের একটা বৃষ্টির মধ্যেই ছিল। আরে পুরো 15 আদার্স চাইছি ওটা টাইম হবে। তো পুরো বৃষ্টির মধ্যে বৃষ্টির ওয়েদারে সারা রাস্তা রুঁধে গেছিলাম। বাট আমাদের রাইডিং ক্রিকেটটা কামানো এট এনি টিকেট অ্যান্ড ইউ ক্যান হ্যান্ডেল ইট।
through the highways, and on. আপনাদের নরিক বলে সত্যি বলতে মনে হচ্ছে না যে এখানে গিয়ে রয়ে যায় just worry that just around রাস্তা বাড়ানো রাস্তা বাড়ানো actually আমার প্ল্যানিং ছিল যে কালকে সানডে ছিল তো সানডে রাইডে মেরে নদী প্ল্যানিং ছিল যে রেলের ম্যাপ সানডে রাইড পুরো মার দিয়া সানডে রাইডটা পুরো চালারি কাট দিয়া সানডে রাইড ফুল প্যানেল হয়ে যায় আনন্দ ওটা তো নেক্সট সানডে দিন রাইডে যাওয়ার প্ল্যান আছে ওরা আপনার চলো We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on. We'll go through the wastelands, through the highways, and on. সো এনিওয়ে গাইস, এখন 4টে বাজে। এই জাস্ট কলেজ থেকে এলাম, কলেজ থেকে এসে তোমার সঙ্গে ডিরেক্ট কথা বলছি। অ্যাকচুয়ালি তোমরা জানো আমি মোবাইলে ভিডিও করি, তো একটু প্রবলেম হয়ে গেছিলো, আমার মোবাইলের ভিডিওটা পজ হয়ে গেছিলো আই থিঙ্ক ফোনের কোনো ইস্যুর জন্য। দ্যাটস ওয়াই আমি আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো তারপর তোমাদের বললাম যে আমি কলেজ যাবো, তো অলরেডি লেট হয়ে গেছিলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা তোমাদের বলছিলাম যে চ্যানেলে এখন একটু ভিডিওগুলো আসতে ডিলে হচ্ছে, একটু লেট হচ্ছে ভিডিওগুলো, পরপর কন্টিনিউ রেগুলার বেসিসে সেরকম আর ভিডিও আসছে না। তো একটু প্রবলেম আছে এই মান্থটা, কলেজেও একটু প্রেশার আছে। নেক্সট মান্থে আশা করছি সব প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর আরও নতুন নতুন প্ল্যানিং আছে নেক্সট মান্থে অনেক। তোমরা বন্ধুরা চ্যানেলটার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাপোর্ট করো। আর বন্ধুরা যারা এখন নতুন দেখছো ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টিল দেন বি সেফ, টেক কেয়ার, রাইড হার্ট, টাটা।